আমি বাবলু মন্ডল, তিনপুর গভর্নমেন্ট I.T.I ওয়েল্ডার। আজকে গ্যাস ওয়েল্ডিং ইন্ট্রোডাকশন দিচ্ছি। গ্যাস ওয়েল্ডিং কীভাবে করে এবং গ্যাস ওয়েল্ডিং তার সিস্টেমটা কীভাবে হয়। এই যে এটা দেখছো, এটা হচ্ছে এটা রেড কালার। এই যে রেড কালার, এটা দেখছো, এই রেড কালার, এই সিলিন্ডারটা হচ্ছে স্টিল সিলিন্ডার। স্টিল সিলিন্ডারের কালার হয় বাদামি অথবা রেড বা মেরুন কালার। আর অক্সিজেন সিলিন্ডার হয়, এই যে অক্সিজেন সিলিন্ডারটা দেখছো, এই যে অক্সিজেন সিলিন্ডার দেখছো, এটা হয় ব্ল্যাক। এই যে ব্ল্যাক কালার। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে রেগুলেটর। এটা ডবল স্টেজ, এটা হচ্ছে ডবল স্টেজ রেগুলেটর। এইভাবে এটা চাপ দিতে হয়, বুঝতে পেরেছো? এই যে চাবি, এই চাবিটা চাপ দিতে হয়। তারপরে এই যে বিভিন্ন সাইজের স্পিনার দিয়ে বা এইভাবে অক্সিজেন গ্যাসটাকে এইভাবে খুলতে হয়, বুঝতে পেরেছো? এই যে অক্সিজেন সিলিন্ডার হয় ব্ল্যাক কালার এবং এই যে হোস পাইপটা হয় ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার দেখছো। এই যে ওয়েল্ডিং যে ব্লো পাইপ, এটা হচ্ছে ওয়েল্ডিং ব্লো পাইপ। ওয়েল্ডিং ব্লো পাইপের একটা ছিদ্র থাকে। এই যে দুটো নব দেখছো, একটা রেড এবং একটা ব্ল্যাক। এটা হচ্ছে এসি ক্লিন গ্যাস, এটা হচ্ছে অক্সিজেন গ্যাস। প্রথমে আমরা স্টিল কী কাজে লাগে? স্টিল নিজে জ্বলে কিন্তু অক্সিজেন জ্বলতে সাহায্য করে। প্রথমে স্টিলটা আমরা খোলার পর গ্যাসটা জ্বালার পর অক্সিজেনটাকে আস্তে আস্তে আমরা দেবো, তাহলে আমাদের শিকাটা ঠিকভাবে তৈরি হবে। তারপর আমরা ওয়েল্ডিং ঢুকতে যাব, ওয়েল্ডিংয়ে সেই গ্যাস ওয়েল্ডিংটা আস্তে শুরু করব। এটা হচ্ছে গ্যাস ওয়েল্ডিং।